बैग दस क्या बैग है तो मोटरसाइकिल बांग्लादेश में चोरी बना दिए ने আসলে রে ভাই এই রাস্তাটা যে কবে ভালো হবে অ্যাকচুয়ালি এই রাস্তাটা কারণ এই দিক দিয়ে ঢুকলে ভাই মানে এতটা খারাপ লাগে ও মাই গড এটা কি পুরাই নষ্ট করে ফেললাম একদম ভাই রে গেদু কই গেছিলি হ্যাঁ যাও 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 একটু চিল হয়ে যায় চিল
অ্যাকচুয়ালি এটাই আরশিনগর যাওয়ার রাস্তা। ও মাই গড, যে রাস্তা রে ভাই, পুরাই পাংখা। ভাই সাইকেল যায় না আমার ভাই, মাই গড। ভাই দেখেন পায়ের কি অবস্থা। এর নাম বাংলাদেশ ভাই, কিচ্ছু করার নাই ভাই। এখানে অনেক কাদা লেগে আছে এখানে, তো কিছু করার নাই ভাই। আমি আসলে সাইকেল দুইটা না থাকলে সামনে এক্স্যাক্টলি যেতে পারতাম। সাইকেল দুইটার কারণে আসলে কোন দিক দিয়ে যাবো মানে নিজে হারিয়ে ফেলছি। তো এই যে চলে এসেছি শ্রীনগর। শ্রীনগর এক্স্যাক্টলি আমার ক্যামেরায় দেখা যাচ্ছে কতটুকু আমি বলতে পারি না, তবে মনে হয় মোটামুটি অনেকটা ভালোই দেখা যাচ্ছে। তবে হ্যাঁ, আপনারা যদি আসতে চান অ্যাকচুয়ালি আপনারাও চলে আসুন। তো এটাকেই বলা হয় যে শ্রীনগর, শ্রীনগর। তবে হ্যাঁ, আপনারাও চলে আসবেন, ঘুরবেন ফিরবেন দেখবেন। আসলে ঘোরার মতো অনেক সুন্দর একটা পরিবেশ, আর অনেকটাই ভালো। আসলে গেলে আশা করি অনেকটা ভালো লাগবে, খারাপ লাগার মতো কিছু নাই, অনেকটাই ভালো লাগবে। ভাই রাস্তার ভিতরে ক্রিকেট খেলার মাঠ বানিয়ে ফেলছে রে ভাই, এটা কোথার থেকে এলো। দেখুন এবার যাব আশিনগরের যে বালির চরটা আছে, চরের মাঝখান দিয়ে যাব আমরা। এই মাথা থেকে ও মাথা পর্যন্ত দেখবো যে আসলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।